Shooting lah kan nak, nak shooting dah ambil tu. Mana versi? Nara diri. Apa yang masih dia nak dia? Aku kira tu kelo malah ni ada tu. Tak suka ke je? Dia malu. Sampai dah. Dia malu. Dinosaur tu entah apa lagi. Dinosaur tu nak tel dulu apa? Anda jenis lagi ni shorti ni jadi. Anda tu ni. Naga. Alga kali sura ye tera. Sura anda. Kalau pelasa, kita jangan lagi tu orang tu jadi. Tiada. Ada apa? Tiada. Jangan lagi tu sura na. Deket kau sura dia ke apa mana? Isteri tu dia ke? Ada ke orang dalam tu ambil? Ambil ni ada apa lagi? Tinggal macam tu. Tinggal rumah macam. Tinggal rumah macam. Tiang tinggal rumah tiang. Tiang rumah apa? Tiang rumah. Apa dia? Murid tiga ada di dalam tu. Murid tiga ada di dalam tu. Murid tiga ada di dalam tu. मोरे बड़े यहाँ पर ही सर्वोच्च साइड पास के लिए मुझे रबर दिखता है। बोरी सर किंतु कोई सिद्ध होती है रबर, क्या बोरी सर है? तो मोनर में छुट्टी दी तो बार दी, पुरुषों में एक अतंसी के लिए तू किसी दी गई। जो तो बार छुट्टी दी, बुने एक अतंसी के लिए तू किसी दी गई। और आवे छुट्टी दी तो कार्गो से दिखी है हमने बैग चलो दिया है कार्पोरेट ये हमें ये इधर के कोई हमसे अच्छा माल आए ले हमें हम लोगों ने फोन करे दिए साइड मास तो पांच पांच पौर दे माल दे कुछ ये बारे के ये हमें ऐसे ना शोकी बारे के और ना तो ये शोकाल वाला एक बार शोकाल बोर्श कौन पोज़र ना बस पुरी एक बाप ये सुलेख का दिसे फोटो ही किसे देंगे? इसके साथ फोटो वाला मूड खराब हो रही है ना? ये तो शॉकल के ऊपर वाली के साथ। अच्छा लिया है। साइकिल से लिया है इसे। और बात पूरी है तो शॉकल वाला मारे थे क्या फोन जाने का रहने वाले हैं? मतलब क्या तू खराब लग चुकी है जाने की? वाले फोन भी सीखो � अभी शोशुगर आए थे सिलाम को अब आए थे सिलाम वो नहीं फोन किसे चाहे कोई शो यहाँ से खाने में से नहीं है मेरे काटने को कैसी की नहीं एक बार आशे मेरे दादी भी जो करी थी हमारे वाले भी कोई सी रखा है ये तो ऐसा हम पूरे वाले की दिले ऐसा रहता पोषण पोषण की जरूरत हमेशा तो ना इस दिन तक लेम जब दीते हम पारी करो हमेशा लाइन में तो दी क्या तो दी दूध नंबरी तो है आरे हाशिम बाल लोगे एक मिठाई को तो नहीं है ना हरा दिन पता है कर रहे ये ना कोई से एक बार रूम में तो बारे से रहा एक बार वो पाक रूम में तो वो दो और हमें शोरा शोरी जाए नीचे की है इस नीचे कोस्टों से टेना का देखिए क्या जितना बड़ा हमने देखी है उसमें आया था राना बाबू साल एक बार साल में आरोप मिले समस्या पर देखिए दो दिन कोको ने एक्सीडेंट हुआ और एक दोनों नहीं पड़ा हमने छोटा कॉलम कोई थे तो अच्छा बार हम सब बार फिर हमने जो बिशेष रूप आया है कौन है ये तो दस साल तक हमने प्रथम सूची थी कैसी लेम ये ना तो कारिश्मा इसलिए कारिश्मा कैसे
কলকাতার অধীনে কিছু মাল দিয়েছিলেন, এয়ারপোর্টে গেছি আর ওনার মাল দোষিতে একজন কইলেন যে এরকম মাল কিছু লাগিয়েছে আপনি বিকেছে, কই ভাই আমার কিছু মাল আছে এগুলো একটু ইয়ে করে দিতে পারেন, কোনো সমস্যা নেই দেন, তো এর নামে মাল বুকিং দিয়ে দিয়েছি। দেওয়ার পরে তো আমি ওই আমাদের বিল্ডিং নম্বর 80 নম্বর কিস্তির এক কারেন্ট ডাইনে বা আমি করে নিয়েছি সব, আমি আমার নাম আমার পাসপোর্ট নাম্বার নিয়ে এগুলো উড়ে গেছি বলা করে। তো যাক বেচারা আর ইনকাম প্রুফ করে নাই তারিখে ধরে হলো আমার প্রায় মিশে গেছে, আমার কি ভুল টিকেট নেই ফ্রান্সের টিকেটে আমার গাড়ি কত আছে বাংলাদেশে বাংলাদেশে গিয়ে, আর এ তো কত কষ্ট হয় দুই দিনে ছিলাম এয়ারপোর্টে। মাল এত গুদামের মধ্যে একটা রুম আছে এই রুম বলে যাচ্ছি, এই রুমের সিনারি গুলো খুব সুন্দর সিনারি, যতগুলো কার্টন দেখবা ফেডি দেখবা সব অপারেশন করেনি, সব অপারেশন করে নি এতটা খুলিস এক করিস এসে আর কি বা নাই কত কার্টুনের এনে পোস্ট দিছে না ভিতরে দুধের গুঁড়া সব ভিতরে বার নিয়েছে করে দিয়েছে। তো লস্ট অ্যান্ড পাউন্ড রুমে যা করলেন স্যার এমএলএ ঘটনা আমার এই বিমানে মাল বুকিং দেওয়ার পরে যাওয়ার সমস্যা হওয়ার কারণে আমি আইতে পারি আমার মাল আছে, তো তারপরে যা লস্ট অ্যান্ড পাউন্ড রুমে যা দেখেন আছে কি ওখানে গেছি তাই দেখতে আমার মাল আসতে বাইক হচ্ছে বাইক করার পরে দিয়ে এখন স্টিকে লাগাই নিয়েছে লোকিকের নাম আর এর কিসের বারে কারা কলম যে আমি আমার নাম আমার আপার নাম পাসপোর্ট নাম্বার লেগে রয়েছে, এখন মাল বাইর করার সময় তারা কইতেছে লোকের নাম রয়েছে কে না স্যার কবির হোসেন, তা কবির হোসেন কে আগে স্যার কীভাবে আমি জানি কবির হোসেন কে দেখলে আমার নামে আমার পাসপোর্ট নাম্বার আপনি দেখেন স্যার কে লাগে সৃষ্টিকে তো তো আমি জানি আমি তো আছি দুই দিন পরে ওখান থেকে পরে আর এইগুলোর বাড়াবাড়ি করার করতে নিয়ে যাই লস্ট অ্যান্ড পাউন্ড রুমে গেছি আর তো বাঁক বুঝি পাইছে আমি ওদের পাইছি কজন কিছু করেনি আমি ওই ঢাকা গেছি আর এনে কজন লাগে আলাপ করছে অমুকে তো আরো 5,000 টাকা দিলে আমি 24 ঘন্টার ভিতরে বাইর করে দিই অমুকে কয়ে 8,000-10,000 কি তো লাগবে বার করতে কি 8,000-10,000 বার করতে মাল কি বলে দিয়ে আমি তো 8,000-10,000 তো দূরের কথা নাই আমি 1,000 টাকা দিতে রাজি নেই পর আমি সরাসরি নিজেই গেছি ওখানে এয়ারপোর্টে নিজেরটা নিজে করা ভালো সবসময় নিজের কাজ নিজেই ভালো এবার লসও কাছাও এটি ঢুকুন আনসার রেখে আলার দালা কমারে ১০০ টাকা না দিলে আমি কি দিব আনসার হ্যাঁ আর উত্তর বাচ্চা এখন আস্তে আস্তে বন্ধ হয়ে গেল তো আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া কত স্ট্রং হয়ে আস্তে আস্তে সন্ত্রাসী কমে যাইব আর এগুলো কমে যাবে Thank you.
Thank you.
Thank you.
ঘরের মধ্যে পাপ হইতেছে, পাপের কারণে সংসারটা উন্নতি হইতেছে না। বারবার বারবার করে করে বলা হয়েছে যে তুই নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়, সীমা লঙ্ঘন করিস না। আল্লাহ বারবার কোরআনে নিষেধ করেছে তোমরা সীমা লঙ্ঘন করিও না, তোমরা সীমা লঙ্ঘন করিও না, কোরআনে বারবার বলে দিয়েছে। নামাজ পড় আর এইভাবে এতক্ষণ শুয়ে থাকে না, এটা লজ্জা শরমের একটা ব্যাপার স্যাপার আছে। নামাজ পড়লে ইসলামী কিছু দিয়ে আনাইলেও শরম বুঝতে হই বললে এটা একটা শরম পড়। যেদিন আপনার পর্যন্ত এইভাবে যে অন্য দুটি চাই যেটা শরম, এগুলো বেজ্যোতি, বেজ্যোতি আর বেজ্যোতির জন্য না হয় সংসার। এতে পাপ করে এত কোনো সমস্যা হয় না, দেখা গেছে সমস্যা নিরীহ উপায়। যা বলার বলে দিচ্ছি সাবধান, আর সীমা লঙ্ঘন করিস না, সীমা লঙ্ঘন আর করিস না। কথা বলছেন সীমা লঙ্ঘন করলে মনে করো যখন সীমানার বাইরে চলে যাবে তখন আর করার মতন কিছু থাকবে না, আল্লাহ তো সব কিছু দেখে। কথা বুঝছিস শিশু বাচ্চা না, শিশু বাচ্চা হলে বুঝা যায় তখন তো শিশু বাচ্চা না। মহিলা গেছে নিজে